আসসালামু আলাইকুম গাইজ, ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড চিটাগং যাব, সেখানে অনেক ঘোরাঘুরি করবো ইনশাল্লাহ। তো দেখতেই পারতেছেন আমরা এখন বাসে উঠে গেছি। তো এখন আমরা রওনা দিব। তো ব্লগটা দেখতে থাকেন এবং এনজয় করতে থাকেন, আশা করি ভালো লাগবে। সো লেটস গো। তো ফাইনালি আমরা চিটাগাং পৌঁছে গেছি। তো আমরা এখন থাকবো শ্রাবণের মামার বাসায়। এই যে শ্রাবণের মামার বাসা, এখান থেকে এই ঘোরাফেরা করব যতটুকু ঘোরাঘুরি করা যায়। আশা করি ভালো একটা সময় কাটবে এখানে। আমরা যতটুকু পারি এখানে ঘুরবো। দেন কালকে কি কি করব দেখা যাক। লেটস গো। কোথায় যাচ্ছি শ্রাবণ? পুকুরে। পুকুরে গোসল করবো এখন, পুকুরে যায়। লেটস গো। তো পুকুরের গোসল শেষ করে আমরা একটা দাওয়াতে যাই। তো চিটাগাংয়ের দাওয়াত বলে কথা, অনেক খাবার খাই, অনেক মজার মজার খাবার ছিল। তো পরের দিন ইনশাল্লাহ আমরা বান্দরবন যাব। তো আমরা এখন মেবি বান্দরবন যাব, সবাই রেডি হয়ে আছে, এখানে বাইক টাইক সব এসে পড়ছে। তো শ্রাবণ, তোমার ফিলিংস কেমন? লেটস গো, লেটস এনজয় দ্য বিউটিফুল রোড অফ বান্দরবন। তো আমরা এখন কোথায় আছি? নীলাচল। ভাবছিলাম অনেক ফাঁকা টাকা হবে, ভাই এখানে আইসা দেখি এত ভিড়, মানে বলার বাইরে। মানুষ খালি ছবি, দাও সমস্যা নাই, আমরা সব ছবিতেই করতে আসছি নাকি? হ্যাঁ, উপভোগ করতে করতে আসছি। এখানে এসে অনেক ছবি টবি তুললাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখানের ভিউটা অনেক সুন্দর, বাট মানুষ ছবিতে দেখা যায় অনেক আরো বেশি সুন্দর, কিন্তু এখানে আসলে বোঝা যায় এখানে কতটা ভিড়। তো আমি একটু দেখাই ভিড় কত। অনেক ভিড়, ছবি তোলার স্পটে জায়গা পাওয়া যায় না। তো কালকে বান্দরবন ঘোরাঘুরি শেষ, এখন আমরা যাব কক্সবাজার ইনশাল্লাহ। তো আমাদের গাড়ি এসে পড়ছে, আমরা নাস্তা করে এখন চলে যাব। তো শ্রাবণ, কি খবর? লেটস গো। এই যে গাড়ি এসে পড়ছে। ফাইনালি আমরা এখন কক্সবাজার এসে পড়ছি। কি খবর, কেমন লাগতেছে? প্রচন্ড ভিড় এখানে, পানি দেখা যায় না, মানুষ আর আমরা যাবো পানি দেখতে যাবো অন্য জায়গায়, এই জায়গায় দেখা যাবে না। ইনানিতে যাইতে হবে, নাহলে মেরিন দেখা যাক যাওয়া যায় কিনা। তো আপাতত দেখি ছবি টবি তোলা যায় কিনা। লেটস গো।
কেমন লাগতেছে শ্রাবণ? জোরে বলো। ভালো লাগতেছে, ভালো ভালো। অনেক ক্রাউড না? সমস্যা নাই, ফাঁকা হইলে আমরা ঘুরবো। শ্রাবণের ইন্টারভিউ চলতেছে। তো কক্সবাজার বিচ ঘোরাঘুরি শেষে আমরা এখন হোটেলে যাব। হোটেলে যেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে দেন আবার রাতে ইনশাল্লাহ বিচে আসব। তো আবার রাতে ইনশাল্লাহ দেখা হবে বিচে। সো লেটস গো। দিনের থেকে রাতের কক্সবাজার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, কেন জানোস নাকি? না, রাতে ভিড় অনেক কম, মানুষ কম, ঘুরা মজা। এখন প্রায় রাত 12টা বাজে। আমরা এখন বিচে আসছি, যাচ্ছি ছবি তুলি, দেখি হয় কিনা ছবি। চারটা অনেক সুন্দর আজকে, সেই ভাটা চলতেছে, সমুদ্রের পানি অনেক দূরে, আমাকে দেখা যাচ্ছে না ঠিক মতো। এই যে আমার ফ্রেন্ড শ্রাবণ। শ্রাবণ, কি খবর? দেখা যাবে না কেন? তো দেখা যাবে না কেন? তো আমরা এখন আসছি গোসল করতে, প্রচুর পরিমাণ মানুষ। আমরা গোসল করবো এখানে সমুদ্রে। তো এরপরে যাব মনে হয় ইনানি অথবা মেরিন ড্রাইভ রোডে ইনশাল্লাহ। তো দেখা হবে একটু পরে। মামার মধ্যে, এটা মামার মধ্যে। বিচে গোসল করা শেষে আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে দেন মেরিন ড্রাইভ রোডের উদ্দেশ্যে রওনা দিই। মেরিন ড্রাইভ রোডটা অনেক সুন্দর, তো লেটস গো। আমাদের কক্সবাজার বিচে গোসল করা শেষ, আমরা এখন রেডি ইনানিতে যাব। আমাদের গাড়ি এসে পড়তে, আমরা সবার লেট। তো মেরিন ড্রাইভ রোডে যেয়ে দেখা হবে। সেদিন অনেক গরম ছিল, তাই একটু হালকা জুস খেয়ে পানি খেয়ে দেন একটু বিচে ঘুরে আমরা হিমছড়িতে চলে যাই। दे ना भाई कितना भैया। তো আমরা এখন এসে পড়ছি হিমছড়িতে।
এখানে একটা ঝর্ণা আছে ছোট, তো এখানে যাচ্ছি। অনেক টায়ার্ড, অনেক গরম আজকে। তো আমার ফ্রেন্ড আছে আমার সাথে, লেটস গো। আমাদের হিমছড়ির ঝর্ণা ঘোরা শেষ, কিন্তু ঝর্ণাটা ছিল কৃত্রিম। আমরা ভাবছিলাম অরিজিনাল, কিন্তু না, তারা মোটর দিয়ে পানি দেয়। শিওর তুই? হ্যাঁ শিওর, নাহলে এত কম পানি ঝর্ণায় থাকে না। এখন এখন আমরা পাহাড়ে উঠবো, হিমছড়ি পাহাড়। বিকাল হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে। তো লেটস গো। এই ভিউ দেখার জন্যই তো এত কষ্ট করে উঠলাম। কি খবর শ্রাবণ? খবর অনেক খারাপ অবস্থা, গাইনা গেছি, কিন্তু ভিউটা অনেক সুন্দর। মাশাআল্লাহ। কিসের হাতে এই জায়গায়? হিমছড়ির পাহাড়গুলো অনেক সুন্দর, সবুজ ভিউ। এক পাশে পাহাড় আর ওই পাশে উপরে সমুদ্র। চলো সমুদ্রতে যাই। আসসালামু আলাইকুম কাকা। ও এই পারে সমুদ্র, সেই একটা ভিউ। দিনের মেরিন ড্রাইভ রোডের ভিউ যেমন সুন্দর, রাতের মেরিন ড্রাইভ রোডও অনেক সুন্দর লাগে। তো আমরা অনেক এনজয় করি। দেন আমরা মেরিন ড্রাইভকে বিদায় জানায় চলে যাই চিটাগং। আমাদের আজকে শেষ মুহূর্তে আছেন আমরা এখন চলে যাব মেরিন ড্রাইভকে বিদায়, কক্সবাজারকেও বিদায়। এই যে শেষ বাতাস। লেটস গো, আল্লাহ হাফেজ। কাম টু চট্টগ্রাম, তখনই বুঝে যাবে কি আবার আবার এরা হয়নি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেন আছেন? ভালো নি? এটা আবার কোন ভাষা? কোন ভাষা? তুমি এতদিন আছো, তুমি জানো না এটা কোন ভাষা? তোমার মুখে তো প্রথম শুনলাম। কি ভাইয়ো? কি শুনছো ভাইয়ো? তো আজকে আমাদের চিটাগংয়ের শেষ দিন। আমরা কর্ণফুলী যে নদীর ঘাটে ঘুরতে আসি, নৌকা দিয়ে ঘুরি। এখানকার সময়গুলো অনেক ভালো যায়, নৌকা দিয়ে ঘুরে অনেক মজা পাই সবাই একসাথে। তো আজকে আমরা এই ঘোরাঘুরি শেষে ঢাকা ব্যাক করব। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। চিটাগাং ঘোরাঘুরি শেষে এখন বাসায় এসে পড়ছি। চিটাগাংয়ে ব্লগ আর এন্ড করতে পারি নাই, তো অনেক টায়ার্ড ছিলাম, বাসে ছিলাম, ঘুমাই গেছিলাম। তো এখন বাসায় এসে ব্লগটা শেষ করব। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই।
আশা করি সবার কাছে ভালো লাগবে। যতটুকু পেরেছি ভিডিও করেছি, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।